আজকে দেখাবো জাপানিজরা কিভাবে সাইকেল পার্কিং করে, কোথায় কিভাবে ওরা পার্কিং করে সেটার বিভিন্ন খণ্ডচিত্র আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। এখন যে জায়গাটা দেখতেছেন এটা একটা ওভারব্রিজের নিচে অনেক সাইকেল রাখা আছে। ওই যে দুতলা সিস্টেম করা। আমাদের বাংলাদেশে তো সাইকেলের কদর নেই বললেই চলে, মানে স্ট্যাটাসে বাদে বর্তমান সময়ে। জাপানে সাইকেলের অনেক কদর, সবাই সাইকেল চালায়, সবাই সাইকেল ব্যবহার করে। একটু স্টেশন থেকে যারা দূরে থাকে তারাও ইউজ করে, সবাই মোটামুটি কাছে যারা তারাও ইউজ করে। তবে স্টেশনের কাছে এইভাবে সাইকেল পার্কিং করলে টাকা দিতে হয়, মান্থলি টাকা দিতে হয়। জায়গা ভেদে টাকার পরিমাণটাও বিভিন্ন ব্যবধান আছে। স্টেশনের যত কাছে পার্কিং থাকবে টাকার পরিমাণটা একটু বেশি হয়। অনেক সাইকেল দেখা যাচ্ছে এখানে। স্টেশনের কাছে ট্রেন আসছে। আসলে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করলে সব জিনিসেরই সম্মান আছে। এখানে তো আমাদের দেশে রিক্সায় ভর্তি, এখানে তো রিক্সা নেই। মানুষ সাইকেল ইউজ করে বেশি। সাইকেল ছাড়া মনে হয় যে এরা চলতেই পারে না। এটা ওভারব্রিজের অন্য একটা পাশ। ওইখানে ওইভাবে এতক্ষণ দেখতেছিলেন যে ডান পাশে এটা একটা পার্কিং স্পট। এখানে পার্কিংয়ের বোর্ড দেখা যাচ্ছে। এখানে 10 ঘন্টা 110 ইয়েনের দিতে হয়, তার মানে বাংলাদেশে প্রায় 90 টাকার মতো। এখানে মেশিন, এখানে টাকা পেমেন্ট করবে, তারপর এখান থেকে সাইকেল নিয়ে যাবে। একটা ভেন্ডিং মেশিন, জুস কেনা যায় এটা থেকে। এখানে টাকা ঢুকালে এই দিক দিয়ে টাকা দিলেই, টিপ দিলেই জুস পড়বে। এটা একটা ঘর, এটার মধ্যে অবশ্য সাইকেল পার্কিং করা। আর এখানে স্টেশনের কাছে যে ট্রেন আসছে, স্টেশনের কাছে কিভাবে সাইকেলের পার্কিং করা, এখানে ওরা অনেক সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে। ওই যে লোকটা দাঁড়িয়ে আছে ওইটা রক্ষণাবেক্ষণ করে। এখানে রাখলে মোটামুটি টাকা বেশি দিতে হয় মনে হয়। আমি পার্কিং করিনি, জানি না সঠিক। এটা একটা সুপার কাছে একটা সাইকেল রাখার পার্কিং। এই পার্কিংটা অত্যন্ত মডার্ন। এখানে ঢুকানোর সাথে সাথে এটা লক হয়ে যায়। টাকা পেমেন্ট করলে তারপর এটা আবার তালা খুলে যায়, নিয়ে যেতে পারে। একবার রেখে দিলে টাকা না দিয়ে এখান থেকে নেওয়ার কোনো সুযোগ নেই। অনেক সাইকেল সারিবদ্ধভাবে দাঁড়ানো। ওদের ম্যানেজমেন্ট অনেক সুন্দর, কত সুন্দরভাবে যে ওরা ম্যানেজমেন্ট করে, সব কাজেই ডিসিপ্লিন। আমাদের দেশে তো এখন সাইকেল স্ট্যাটাসে বাজে যে এখন আমি সাইকেল চালিয়ে বাজারে যাব, কোথায় যাব। আর জাপানে সাইকেলের অনেক সম্মান আছে, প্রতিটা কাজেরই সম্মান আছে জাপানে, কারণ ওরা ওইভাবে দেশটাকে ঘুরে নিয়ে গেছে। প্রতিটা কাজের সম্মান। এখানে
বোর্ড আছে 10 ঘন্টা 100 ইয়েন জাপানের বাংলাদেশের টাকায় 85,000 টাকা 85 টাকার মতো। এটা একটা সুপার মার্কেটের সামনে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এইখানে যে লেখা আছে কত ঘন্টায় কত টাকা দিতে হবে। এখানে 6 ঘন্টা 100 ইয়েন, তার মানে 6 ঘন্টা রাখলে 90 ঘন্টা মানে ফ্রি। এরপর হয়েছে 6 ঘন্টা। এটা যেহেতু সুপার মার্কেট সেই জন্য 6 ঘন্টা ফ্রি দিয়েছে। 6 ঘন্টার মধ্যে কেনাকাটা করে চলে গেলে কোনো টাকা লাগবে না। 6 ঘন্টার পরে টাকা দিতে হবে। এটার যে কীভাবে লক হয়, এই যে লাল ল্যাম্প দেখা যাচ্ছে, এটা এখানে রাখার সাথে সাথে এটি লক হয়ে যায়। মেশিনগুলা প্রতিটার দূরত্ব কতটুকু ফিক্সড করা, কারো কোনো প্রবলেম হয় না, রাখতে সমস্যা হয় না। একটা সাইকেল আর একটা সাইকেলের সাথে লাগবে না। এটাও সাইকেলের একটা পার্কিং স্পট। এটা তিনতলা পার্কিং স্টেশনের কাছে। এই পার্কিংটা এখানে সবচেয়ে বড় সাইতামা কেন ওরাবি স্টেশনের কাছে। অনেক বড় পার্কিং, অনেক সাইকেল বাইসাইকেল মোটর বাইক এটা এখানে রাখা আছে। এটা নিচতলা, দোতলা, 3তলা উপরে। অনেক সাইকেল রাখা আছে। এটা বিল্ডিংয়ের পিছনে ওই যে জায়গাটুকু, এখানে অন্য কিছু করতে পারবে না, যার ফলে কিছু জায়গা আছে এখানে পার্কিং করে রাখছে। এটাও স্টেশনের কাছে, দুই পাশে রাস্তা আছে গাড়ি যাওয়ার, মাঝে পার্কিং। কত সুন্দর করে ছাউনি দিয়ে রাখছে, বৃষ্টি আসলেও প্রবলেম নেই। কত সাইকেল ওরা ইউজ করে, ব্যবহার করে। এটা একটা হাউজিং কোম্পানির সামনে, সাইতামা কেন ওরাবি। সাইকেল অনেক সাইকেল। সামনে অনেক সাইকেল রাখা আছে, এখানে অনেক বড়। সামনে যে পার্কিংটা দেখাবো সেটা এই মানে পানি সেচের যে নিষ্কাশনের যে ড্রেন, পানি নিষ্কাশনের যে ড্রেন, এই ড্রেনের উপরে এই সাইকেল রাখার পার্কিং। পাশে অনেকগুলো সুন্দর গাছ আছে, সিনারিগুলো অনেক সুন্দর। এটা আবাসিক একটা প্লটের নিচে সাইকেল রাখার পার্কিং। আমি যে বিল্ডিংয়ে থাকি ওই বিল্ডিংয়ের নিচেই সাইকেল এইভাবে রাখা হয়। অনেক সাইকেল এখানে, অর্থাৎ প্রতিটি ফ্যামিলির একটা তো অবশ্যই আছে, এর চেয়ে বেশিও হয়তো আছে। ঠিক আছে, আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
আর যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।